পরীক্ষিত রায় সুখ দেবে জিজ্ঞাসেন হয়ে হৃষ্টকায়। কহিলে অদ্ভুত কথা পবিত্র শ্রবণে অনায়াসে মুক্ত হয় পাপি সেই ক্ষণে। কি প্রসঙ্গ হইল দেব কহ তদন্তর, শ্রবণে পবিত্র হোক আমার অন্তর। সুখদেব বলে শুনো ওহে নরপতি, ভকত বৎসল্য হরি ভক্ত জনগতি। কে পারে বুঝিতে সেই হরির মহিমা, বিশম্ভর নাম তার বিশ্বে নাই সীমা। গোকুলতে জিয়ায় আসি বৃন্দাবন বনে, গোপী প্রেমে বদ্ধ হরি রহে গোপোষণে। যত সেবা তত বাড়ে প্রেমের উজ্জ্বল, ক্রমে ব্রজবাসী হইল কৃষ্ণগত প্রাণ। ব্রজ শিশুগণ সবে খেলে বংশীধারী, গোপাল চরায় গোঠে গোলক বিহারী। শুন রাজা এক কথা অতি পুরাতন, সাহসিক নাম ছিল বলির নন্দন। মনোহর রূপ তার সুন্দর সুধীর, মহাগুণবান পুত্র বলে মহাবীর। অসীম তাহার বল বিষম প্রতাপ, সুরাসুরে নাহি কেহ সহে তার দাপ। দেবগণে অনুক্ষণ কর এ পীড়ন, বলেতে অমর গণে জিনিল সে জন। একদিন বলি পুত্র আনন্দিত মনে, চলিল ভ্রমণ হেতু সে গন্ধ মদনে। হেরিল পর্বত সেই মনোহর গতি, মৃদু মৃদু বহিতেছে বায়ু সদাগতি। কুসুম কানন তাহে কত বিরাজিত, সংখ্যাতীত ফুল তথা আছে প্রস্ফুটিত। তাহার সৌরভে মন আকুলে যে হয়, তথায় বিহরে সেই বলির তনয়। দৈব যোগে তিলোত্তমা অপ্সরী সেখানে, ভূষণে ভূষিতা হয়ে আনন্দিত মনে। ভ্রময়ে কুসুম গণে বনে সুচারু বদনী, যিনি রতি উপবতী মোরাল গামিনী।
উপবন মাঝে ধ্বনি করয়ে ভ্রমণ করিতেছে নানাবিধ কুসুম চয়ন গাঁথিয়াছে ফুলহার আনন্দয়ন্তরে সাহসী কোষে কামিনী দর্শন করে নয়নে নয়ন তার হইল পতন কটাক্ষে হরিল মন কামে অচেতন অনঙ্গে পিড়িল সেই বলির নন্দন নিমিষে হেরে রূপ মোহিত মদন চিত্রের পুতুলি প্রায় রহে দাঁড়াইয়া তিলোত্তমা দেখে তাহা আঁখি বাঁকাইয়া মনে মনে ইচ্ছা ধ্বনি তার সহরতি হানিল কটাক্ষ সরা আনন্দিতমতি মনে মনে তিলোত্তমা ভাবিতে লাগিল বনে কি অপরূপ দর্শন হইল মদন জিনিয়া রূপ কামিনী মোহন একে ছাড়ি অন্য নাহি করিব ভোজন এর সহজে কামিনী রতি নাহি করে তাহার জীবন বৃথা এরম সংসারে ইহাতে বঞ্চিত যেবা উলটা কামিনী বাঁচিয়া কি সুখ তার বৃথা সেই ধ্বনি এমন সুন্দর রূপ নাহেরি কখন এতে চিন্তিয়া ধ্বনি কামে অচেতন বলির তনয় করে কামেতে মোহিত তিলোত্তমা রূপ হেরি হইল চিন্তিত মোহিত হইল শেষে মদনের বানে মৃদু গতি গেল তবে তিলোত্তমা স্থানে নিকটে যাইয়া দেখে সুন্দর মূরতি হেরিল সে অপরূপ মনোহর ভাতি কি বা উরু কি বা ভুরু বঙ্কি মনয়ন কি বা বেশ কি বা কেশ চারু দর্শন কি বা উচ্চ দয় বিশ্ব মনোহর কি বা শ্রোণী নিতন্ন সে কি বা যুগ্ম কর পঙ্কজ বদন ধ্বনি হেরে মনোহর যেন পূর্ণিমার চন্দ্র আছে শোভা কর স্থির নেত্রে বলি পুত্রে করে দর্শন তিলোত্তমা নিজ বস্ত্রে ঢাকিল বদন যেন কত লজ্জা তার উদয় বাহিরে আছে কিন্তু অন্য ভাব
তাহার অন্তরে। লজ্জিত বদনে তবে দাঁড়ায় রহিল, মৃদু হাসে ধীরে ধীরে তাহারে কহিল, কহ ধ্বনি সুবদনি হেথা কি কারণ, কাহার কামিনী তুমি কহ বিবরণ, কাহার দুহিতা তুমি সত্য কহ মোরে, নিজ ইচ্ছাময় তুমি যাবে কোথাকারে। সত্য কহ সুবদনি না কর বঞ্চন, অস্থির হয়েছি আমি তোমার কারণ। মোহিত আমার মন রূপ দর্শনে, দহিছে অন্তর মম দুরন্ত মদনে। কামানলে দহে অঙ্গ কি করি এখনো, কৃপা নেত্রী একবার কর দর্শন। একবারে অধীনে দয়া কর ধনি, রতিদানে রাখো প্রাণ কমল বদনী। যেমন মাধবীলতা কমলে বেড়া, সেই রূপ বাহু পাশে বাঁধ আমার। কমল ভ্রমরে যথা সেই রূপ তব বক্ষে রক্ষ এই জন। আর কি কহিব ধ্বনি তোমার কারণ, তোমার কটাক্ষে দেহ অস্থির এখন। দেহ ধ্বনির তিদান রাখো মোর প্রাণ, রাখো প্রাণ মোর সুশীতল কর ধ্বনি আমার অন্তর। প্রেম সুধা দান দিয়ে বাঁচাও আমায়, তোমা বিনায়ে অধীনে বলকে বাঁচায়। ক্ষণকালে এই স্থানে রহ সুবদনি, গলায় মারিব ছুরি মরিব এখুনি। সব দর্শন করি করহ গমন, সুযাত্রা তাহাতে হবে মঙ্গল লক্ষণ। সাহসের ভরে তবে তিলোত্তমা ধ্বনি, দুহাস্য ননে কথা কহে সুবদনী। শুনহ রসিকর বড় বচন আমার, পরম সুন্দর হো তুমি হে নাগর। তোমার ইচ্ছেতে রতি নহে অন্য মন, তব রূপ দর্শনে অস্থির জীবন। তোমা সহরতি বাঞ্ছা সদা মনে হয়, কিন্তু এক কথা মোর শুন মহাশয়। সসাধর সহজ আমার নিয়ম, সেই হেতু তথা যাব
শুনো তার ক্রম। নিশাপতি প্রতি স্নেহ আছে সোনরায়, আজ্ঞা কর গুণা কর যাইব তথায়। তথা হতে তব পাশে নিশ্চয় আসিব, মন সুখে তোমা সহ সুরতি করিব। বিদায় কর আজ ওগো মহাশয়, বিলম্ব হইবে যেতে চন্দ্রের আলয়। এত কহি মৃদু মৃদু হাসিতে লাগিল, কটাক্ষ স্বরেতে ধ্বনি তাহারে বিন্ধিল। সাহসিক কথা শুনি কহিল তখন, কেন মোরে কর ধ্বনি বৃথা জ্বালাতন। শুন ধ্বনি শুভধ্বনি বচন আমার, কভু ন যাইতে দিব অদ্য স্থানান্তর। অগ্রে মোরে রতি দান দেহ চারু নেত্রে, পরেতে গমন কর তুমি অন্য ক্ষেত্রে। এত বলি সাহসিক ধরে তার করে, পরশনে রোমাঞ্চিত সর্বাঙ্গ শিহরে। অমনি ধরিয়া তারে করিল চুম্বন, মৌনিতে সম্মতি ধ্বনি জানায় লক্ষণ। সাহসিক সাহসী হই তারপরে, তিলোত্তমা সহরতি অনিবার করে। মদনে উন্মত্ত দোহে রতিরথে শতথা, বিহরে আনন্দে সে উপবন যথা। যথায় দুর্বাসা মুনি আছে যোগাসনে, দুইজনের অতিশয়ে মাতিল সেখানে। যেইখানে সেই দুর্বাসা মুনি যোগাসনে এখনো বসে আছে, সেইখানে অতীতে মিলন। দুর্বাসার ধ্যান ভঙ্গ দৈবের কারণ, নেত্র খুলি মুনিবর করি দর্শন। কথায় করিছে রতি দেখিল দুজনে, দুর্বাসা মুনির কাম উপজয় মনে। মদনে পীড়িত মুনি, তাদের এই অবস্থা দেখে দুর্বাসা মুনি ওই রতিক্রিয়ার মিলনের ইচ্ছা মনে। মদনে পীড়িত মুনি হইল মোহিত, কামস্বরে জড় জড় চেতনা রহিত। কামেতে মোহিত অঙ্গ পাহে ক্রোধোদয়, একেবারে মুনিবর হইল বিস্ময়। অনিমেষে মুনিরাজ করে দর্শন, ক্রোধেতে হইল মুনি যেন হুতাসন।
হইল লোহিত আঁখি ঘোর দর্শন, একেবারে সর্ব অঙ্গ হইল কম্পন। বলির নন্দন করে রতি সমাপন, মুনিবর ক্রোধে তারে কহিল তখন, পাপমতি দুরাচার একই তব কর্ম, নাহি কিঞ্চিত লজ্জা নাহি ধর্মা ধর্ম। হেন কর্ম দুরাচার কেমনে করিলি, মনেতে কিঞ্চিত দুষ্ট লজ্জা না ভাবিলি। পাপিষ্টি দুর্মতি তুমি পাপ কর্মে রত, মদনেতে এককালে হইলে মোহিত। তব পিতা হরি ভক্ত ধার্মিক সুজন, তার যশে পরিপূর্ণ সাধু সেই জন। সুরনরে সকলেতে তার যশ গায়, কুলাঙ্গার হলি তুই তাহার তো নয়। বলি পুত্র হয়ে তো অনীতি এমন, আমার নিকটে রতি করিলি দুর্জন। একেবারে লজ্জাহীন হইলি দুর্মতি, মমধের ভঙ্গ দুষ্ট করিলি কুরীতি। বৃষভের মতো তব যেন ব্যবহার, মানে পশুর মতো ব্যবহার করিলি। গোজনিতে জন্ম হবে বাক্যতে আমার, হ্যাঁ সেই রকম। ষণ্ডের আকারে তুই করিবি ধারণ, তিলোত্তমা প্রতিমুনি কহিল বচন। কুলটা কামিনী তোর হেন ব্যবহার, দৈত্য কুলে জন্ম হবে কহিলা বসার। এত কহি মুনি বড় ক্রোধেতে রহিল, দুই চক্ষু একেবারে রগত বর্ণ হইল। অভিশাবাণী শুনি বলির নন্দন, মুনি পদতলে তথা হইল পতন। কর্মে হয়েছি রত ক্ষম সব দোষ, অকৃতি সন্তান প্রতি ছাড় প্রভু রোষ। ক্ষমা চাইছি বলির নন্দন তিলোত্তমা। এত কহি সাহসিক করিল ক্রন্দন, মুনি পদ তলে পড়ি রহে কতক্ষণ। পরে তিলোত্তমা ধ্বনি আখি জলে ভাসি, কর জোড়ে কহে দেব আমি তব দাসী। নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে আর বলছে যে আমি তোমার দাসী, তুমি আমায় ক্ষমা করো। ও হে কৃপা সিন্ধু মোর শুনো বচন,
যখন করিল বিধি রমণী সৃজন, কামাতুরা কামিনীরা আছে সর্বকাল, বিনা দোষে কেন এত ঘটাও জঞ্জাল। যে আমার তো কোনো দোষ নেই, হ্যাঁ, তো বিধি যা কপালে লিখন করেছে তাই তো হয়েছে, কেন আমায় এত দোষ দিচ্ছ? পুরুষ হইতে নারী হয় কামাধিক, আর কি কহিব দেব তোমারে অধিক। তাহে মোরা বেশ্যা জাতি ওহে মুনিবর, লজ্জাহীনা পরপতি বাঞ্ছা নিরন্তর। না জানিয়াই হেন দোষ কামেতে গো মগন, ক্ষম দেব অপরাধ করহ মোচন। প্রসন্ন মোদের প্রতি হও দয়া করি, এ ঘোর বিপদে রাখ তব পদে ধরি। এত কহি মুনি পদ ধরিল তখন, আখি জলে দুজনার ভিজিল বসন। দোহার রোদনে মুনি সদয় হইল, কৃপা করি দুজনারে কহিতে লাগিল। ক্রোধ শান্ত হয়ে মুনি কহে দৈত্যবরে, শুন কহি সাহসিক বিশেষ তোমারে। বলির নন্দন তুমি ওহে যুববর, তার পুত্র হয়ে কর কার্যহীনতর। সেই হেতু এই ফল ফলিল তোমারে, মম বাক্য কার সাধ্য অন্যথাকে করে। বলে দিয়েছে, এখন কোনো উপায় নেই। মম বাক্য কোন জনের সাধ্য নাই যে অন্যথা করিবে। অতএব ষণ্ড রূপে জনমন ভিবে, কৃষ্ণ দর্শনে পুণ্য মুক্তি পদ পাবে। তোমার ষণ্ড রূপে জন্ম হবে, কিন্তু একমাত্র উপায় ওই যে কৃষ্ণ দর্শন হবে, তখন তোমার মুক্তি লাভ, এর আগে হবে না। অতএব ষণ্ড রূপে জন্ম ভিবে, কৃষ্ণ দর্শনে পুণ্য মুক্তি পদ পাবে। গোকুলেতে ষণ্ড রূপে করিবে ভ্রমণ, শ্রীহরি চক্রেতে করিবি নিধন। হরিপদে লিপ্ত হবে শুনো বাক্য সার, এই রূপ মুক্তি পদ হইবে তোমার যখন হরিপদে মানে লিপ্ত হয়ে যাবে সদা সর্বদা, তখন তোমার মুক্তি হবে, এর আগে হবে। মুনিরাজ অভিশাপে বলির নন্দন, বৃষরূপী ব্রজধামে ভ্রমেয় মুক্ষণ।
শুনো মহারাজ সেই অপূর্ব কাহিনী, বেশাসুরে উদ্ধারিল দেবচক্র পানি। সেই বেশাসুরকে যে গোকুলে পাঠিয়েছিলেন কংস, বনেতে করিল গতি, গাভী আদি শিশুগণ সঙ্গে, চলে আনন্দিত মনে রোহিণী কুমার শনি, চলে সবে ক্রিয়ার সরঙ্গে। যমুনা পুলিনে যায় সবে আনন্দিত কাজ, গাভী সবে করে বিচরণ, শিশুগণ খেলে যত সবে অতি আনন্দিত, ভ্রমিয়া বেড়ায় কতব। কেহ বৃক্ষ লক্ষ্য করে, কেহ ধায় বনান্তরে, কেহ করে হয়ে লুকায়িত, কেহ করে অন্বেষণ, কেহ ধায় অন্য বন। খেলা খেলে করে খেলা সবে হর্ষিত, ক্রমে সবে রবি করে পাপিত হয়ে অন্তরে, আলবন মধ্যে প্রবেশিল, তৃষ্ণা হয়ে আকুল, ধায় যমুনার কূল, জলপান করিতে লাগিল। ক্ষুধায় আকুল তবে তাল ফল পাড়ি সবে খাইবারে লাগিল ভাবিতে, দেখে নানাবিধ ফল পরিপক্ক সুরসাল, সকলেতে ঠাইল পাড়িতে। কেহ যমুনার জলে আনন্দে মৃণাল তোলে, জলে আনন্দে মৃণাল তোলে, কেহ বাড়ি অঞ্জলিতে দেয়। এই রূপ হর্ষান্তর সহ কৃষ্ণ হলধর, আনন্দেতে বন মাঝের। বৃষাসুর হেন কালে ধাইল যে সেই স্থলে, বিষম যে হয় দৈত্যব, বলে যথা মত্ত করি ধায় স্ফালন করি, প্রকাণ্ড আকৃতি ভয়ঙ্কর। ঘোর রগত বর্ণ আখি, অস্ত্র সম সিংহ দেখি, ভয়ানক তাহার বদন। হেরি মূর্তি ভয়ঙ্কর, শিশু সবে চমৎকার, বিষম সে দন্ত প্রকাশন। শিশুগণ ভীত মনে সবে চাই কৃষ্ণ পানে, বলে হরি একই ঘোরদা, এই দেখো দুরন্ত কাল আসিতেছে যদুরা, বুঝি প্রাণ এইবার যা। রক্ষা কর দামোদর, কোথা ও হে হলধর, বিষভের হস্তেতে নিধন। এই রূপে শিশু যত ভয়াকুল হয়ে দ্রুত, কৃষ্ণ পাশে করিল গমন। হেন কালে বিশ্বপতি
শিশুরূপী মহামতি শিশুগণে করিল ভয়, কি ভয় করিছ কারে মারিব এই বৃষাসুরে, স্থির হও যত শিশু চায়। কোথা সেই দুরাচার নিমিষে হবে সংহার, পামতি কোথায় এখনো বৃষাসুর হেন কলে আইল যে সেই স্থলে, ঘোরতর করি আস্ফালন, আস্ফালিয়া সিংহদয় মাথা নারী তথা ধায়, শ্রীহরিরে উদ্যত মাঝিতে পদপুরে মাটি কাটে, পদ খুঁড়ে মাটি কাটে নাহি আটে সিধা ফটে, ঝড় যেন বহে নিঃশ্বাসেতে, ঝড় বইতেছে। কৃষ্ণে করি দর্শন বিষম করে গর্জন, হেন কাল হইল প্রলয়, রক্ত বর্ণ চক্ষুদয় ঘূর্ণিত করিয়া তায়, ঘোর দৃশ্য তীক্ষ্ণ সমুদয়, ঘন ঘন সিংহ নাড়ে পদে মেদিনী খোঁড়ে, পদ ভরে ধরা টলম, থেকে থেকে গড়ে উঠে চক্ষে অগ্নি যেন ছোটে, ক্রোধে যেন হইল নল, সিংহদয় ঊর্ধ্ব করি ধাই যেন পিসিনে মারি, গতি যেন হইল প্রলয় কারণ, হেন ভয়ঙ্কর বেশে মারিবার ঋষিকেশে, ঊর্ধ্ব পুচ্ছে করিছে গমন, ঈষৎ হাসিয়া হরি নয়ন ভঙ্গিমা করি, কহে সেই দুরন্ত দানবে, শুনো রে আমার কথা, পূর্বে তুমি ছিলে যেথা কোথা, এখনো সে কারণ জানিবে। পার্বতী বলি পুত্র কহি শুনো তার সূত্র, সাহসী কতব নাম হয়, মণিবর সব দিল তাহাতে মন হইল, বিশ্বরূপ জনম নিশ্চয়। ওরে দৈত্য দুরাচার এখনই হবি সংহার, কেন বৃথা করো পালন, এত কহি কৃষ্ণ তারে সিংহে ধরি আনিবারে, ঘুরাইল চক্র সুদর্শন, তবে সেই দৈত্য বড় হয়ে মহাপ্রধান্তর, কহিতে লাগিল ঋষিকেশে, কহি শুন দুষ্টমতি কর মিছে দরবয়তি, পাঠাইব জমের আবাসে। বলেছে ওরে দুষ্টমতি, তুই মিছে মিছে খালি দর্প করছিস, হ্যাঁ তোকে এই এক্ষুনি আমি পাঠাবো জমের বাড়ি, দেখ ছাড়ো জীবনের আস, দুরাচার নাহি ত্রাস, মোর এই হয় তালবন, আসি মন অধিকার কেন হো আগুষা,
মম হস্তে নিশ্চয় মরণ। আমি কারে নাহি ডরি কোথাকার দুরাচারী, নাহি ফিরে যাবে আর ঘরে। মোদি আমার হাতে যাইবি সমন পথে, দেখি তোরে কেবা রক্ষা করে। জমাদি পুরন্দরে সকলিয়া মায় ডরে, মম বনে না করে প্রবেশ। মোর ডরে সুরগণ ভিতর হে অনুক্ষণ, তোর মনে নাহি ভয় লেশ। বলছে যত সুর অসুরগণ যতই যা কিছু আছে জম আছে, হ্যাঁ, তারা আমায় সবাই ভয় করে। ভঙ্গ কর মম বন, ফল পাড় আগমন, তার শান্তি পাবে সমুচিত। কার আছে এত বল নষ্ট করে তাল ফল, প্রতিফল পাইবে বিহিত। মম হস্তে প্রাণ যাবে, অনায়াসে মুক্তি পাবে। তেজ যত কৃষ্ণ অহংকার, এত কহি দৈত্যরায় ক্রোধে আঁখি রক্ত প্রাণ। কৃষ্ণ মাথে করি দুরাচার, ঘুরাইয়া জনার্দনে লয়ে কিছু দূরস্থানে। কৃষ্ণ তথা পেলে ভূমি তলে, সিংহে বিদ্ধ করিবারে দানবেন্দ্র। তারপরে দুই সিংহ ভঙ্গ সেই কালে, ব্যথায় কুল দৈত্য মুখে অবিরত। চারিদিকে হয় সাবধান, যথা শিশু গণ আছে, ধেয়ে যায় তার কাছে। ভয়ে তারা করে পলায়ন, হল ধরে হেরি তথা মস্তকে করিয়ে যথা। ঘুরাইয়া ফেলিল দূরেতে, ক্রোধে দেব হল ধরে মারে কিল দৈত্য বরে। কিল খেয়ে পড়িল ভূমিতে, ক্ষণে অচেতন হয়, পরে চেতন পায়। মহাক্রোধে আবার ধাইল, যথা দেব দামোদর তথা হয় আগুসার। পূর্ণ কৃষ্ণে মস্তকে করিল, ক্রোধ কাপে সর্বকায়। কৃষ্ণের বধিতে যা, পূর্ণ দূরে ফেলিল তখন। তবে ক্রোধে জনার্দন করি বৃক্ষ উৎপাটন। বৃষাসুরে করে প্রহরণ, আঘাতে ব্যথিত কায় চারিদিকে দৈত্য ধায়। সংহারিতে নন্দের কুমার, কৃষ্ণ হাতে তুলিশিলা দৈত্য পরে নিক্ষেপিলা। মূর্ছাগত হল দৈত্য সব, ধরাতলে মূর্ছাগত পড়িল বিষম দৈত্য। বৃক্ষতলে পুচ্ছেতে ধরিল, ঘুরাইয়া শূন্য পরে ফেলি দিল স্থানান্তরে। দৈত্য পূর্ণ চেতন পাইল,
ক্রোধে দৈত্য মহাকায় কৃষ্ণে ধরিবারে যায়, মস্তকেতে নীলদন জনার্দন, পাদ করিয়া স্ফলন করে মৃত্তিকা খনন। কৃষ্ণ সহ ঊর্ধ্বে গো মন, শূন্যে উঠে দুইজন যুদ্ধ করে অনুক্ষণ, পূর্ণ দেহে পড়ে ভূমি তলে, দুজনে করে সময় অনন্তর যদুবর, দৈত্যবরে কহে কৌতূহলে। শুন কহি দৈত্যরায় সাভ্রষ্ট এ ধরায়, বলি পুত্র তুমি গুণবান, এবে মুক্তি পদ লহ, নিজ স্থানে চলি যাহ, মম হস্তে তোমার নির্বাণ। এত কহি জনার্দন মারে অস্ত্র সুদর্শন, বৃষাসুরের মস্তক কাটিল, কাটিল মস্তক তার, বহিল জগতের ধার, কাটা মুন্ড ভূমিতে পড়িল। তাহে দিব্য মনোহর হইল কলেবর, কৃষ্ণ পদে প্রণমে তখন, শত সূর্য সমপ্রভা, দিব্য কান্তি মনোলোভা, কর জোড়ে কর এ স্তবন। বলে ওহে ভবধর রমাপতি শ্রী মাধব, ওহে হরি সর্বমূলাধার, ওহে অনদি অনন্ত, কেবা জানে তবা তবয়ন্ত, ভবার নবে কর নিষ্ঠা। কি কব মহিমা কব, ওহে মহিমার নব, দয়া করি মোরে উদ্ধার দিলে, ওহে হরি কৃপাময় তুমি দেব সবাশয়, কৃষ্ণ রূপে এখন গোকুলে, হলে কতই অবতার করিলে অবনিভা, সবাকার মূল্য সবাকার মূল নারায়ণ, বরাহ মূর্তি ধরিলে, দন্তে ক্ষিতি বিদারিলে, ক্ষুদ্র মূর্তি ধরিলে বামন। বলিরে চলিতে হরি দিতে রসাতল পুরী, কেবা জানে তোমার মহিমা, অদ্ভুত ধরি মূর্তি, অর্ধ মনু সিংহাকৃতি, বেদে নাহি জানে তব সীমা। হিরণ্যকশিপু মারি অবনীর ভার হরি, প্রহ্লাদে কর কৃপা দান, রাম রূপে রঘুপতি, বধিল সে রক্ষপতি, রক্ষকুল করিলে নির্বাণ। তুমি সাগর বাঁধিলা, বিভীষণে রাজ্য দিলা, বালি বধ কইলে অবহেলে, মৎস্য রূপে যদুপতি, দয়া কইলে বিপ্রপতি, তুমি হরি বেদ উদ্ধারিলে। অপূর্ব তোমার মায়া ভৃগু কুলে লোভিকায়া,
ক্ষত্রকুল নিধন কারণ কবয়ংশ নারায়ণ হইল ধর্ম নন্দন ওহে দেব তুমি সনাতন। গোকুলে জন্ম এবে শ্রীনন্দ নন্দন ভাবে পূর্ণরূপে ওহে দামোদর রাধিকা রমন হরি অবনীতে অবতরী এবে হলে যশোদা কুমার জন্মি দেবকী উদরে আইলে নন্দের ঘরে পবিত্র করিলে গোকুল লয়ে ব্রজ শিশুগণে ভ্রম সদা বনে বনে তোম হতে পবিত্র গোকুল যতে কর সুর দলে সংহারিলে অবহেলে মুক্তি পদ দিলে সবাকার বিশ্বরূপ দৈত্য ধন এ ভবে মম জন কৃপা করি উদ্ধার আমার দৈত্য ধন এ ভবে মম জন কৃপা করি উদ্ধার আমার ওহে সর্বস্বেচ্ছাময় রাধাকান্ত যদুরায় তব পদে লইন শরণ যোগীগণ অনুক্ষণ করিছে তব শরণ পঞ্চমুখে গায়ে পঞ্চানন ব্রহ্মাদি দেব যত সদা তব ধ্যানে রত ভাবে ওই চরণ যুগলে লক্ষ্মী আর সরস্বতী সাবিত্রী সে ভগবতী উৎপত্তি যে পদ কমলে অবয়ংশে যোগ মায়া রাধিকা প্রভৃতি কায়া তব ইচ্ছায় সবারই সৃজন আমি অতি হীনমতি না জানি ভগবতী স্তুতি তব গুণ কি জানি বর্ণন তব গুণ কহিবারে বিনা পানি নাহি পারে যোগেশ্বর যোগে তিনা পা তব গুণ কহিবারে বিনা পানি নাহি পারে যোগেশ্বর যোগে তেনা পায় যোগীন্দ্র গণে সজায় যোগে কিছু নাহি পায় আমি মূঢ় কি জানিব তাই ওহে হরি কর মুক্তি কিছু নাহি জানি ভক্তি দয়া করি দেহ শ্রী চরণ নির্বাণ পদয় আমারে দেহনাথ দয়া করে অন্য মুক্তি নাহি প্রয়োজন জানায় শ্রী পদে মন সদা রহে নারায়ণ ভাবি যেন উপদ কমল কৃপাময় কৃপা সিন্ধু অধম জনর বন্ধু শিরে দিও চরণ যুগল রাধানাথ রমপতি সকল জীবের গতি শ্রীরাধার তুমি প্রাণ ধন যশোদা কুমার হরি জীবের উদ্ধারকারী গোপরূপে গোপের জীবন বৃষের শুনিয় স্তব ভক্তাধীন শ্রীমাধব মুক্তি পদ প্রদান করিল পুষ্পরথ শূন্য পথে আইল সে কাননেতে বৃষাসুরে তুলিয়া লইল
স্বর্গে যত সুরগণ করে ধূমি বাদন, আনন্দেতে পুষ্প বৃষ্টি করে, করে ধ্বনি জয় জয়, সকলে আনন্দময়, ঋষাসুর সানন্দ অন্তরে। গোলকে হইল বাস, হইল সেই হরির দাস, বিপদ সেবিতে লাগিল, ঋষাসুর দৈত্য করে, উদ্ধারিল নিজ করে, যত শিশু বিস্ময় মানিল। পরে হরি শিশু সঙ্গে চলিল পরম রঙ্গে, ঘরে যাই লয়ে ধেনুগ, আনন্দিত যশোবতী রাধা কৃষ্ণ দোহা প্রতি, কহে কত মধুর বচন, কোলে করি দুইজনে, ক্ষীর দেয় চন্দ্রাননে, আদর করিল কত ইয়ার, ভাগবত সুধসার শ্রবণে পাব সংঘাত, সুবোধ কহত কহে তার। ইতি শ্রী ঋষাসুর উদ্ধার কথা শ্রী শ্রী গুরু নিতাই গুরু গৌর প্রেমানন্দে। হরি হরি বল।